আমরা চলেছি সবুজ ধানক্ষেতের মাঝখান দিয়ে রাঙামাটির দেশে। এই রাঙামাটির দেশ আর কোথাও না, আমাদের প্রিয় একটা জায়গা বোলপুর শান্তিনিকেতন। এই শান্তিনিকেতন বলতে আমাদের আরও একটা খুব মনে করিয়ে দেয়, সেটি হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শান্তিনিকেতন বাড়ি। হ্যাঁ বন্ধুরা, এখানেই সেই বাড়ি ছিল। আর ঠিক আমরা সেটি দেখার উদ্দেশ্যেই আজই রওনা দিলাম। শুধু তাই নয়, আরও অনেক সাইট সিন আমরা করব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক, সঙ্গে থেকো আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great, I like you, I can't wait. তো বন্ধুরা, আমরা চলে এলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। অপূর্ব একটা পেন্টিং রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। সেটি দেখার পর মনে হলো আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। তো চলো স্টেশনটা একটু ঘুরে দেখে নিই। খুব ভালো, ওনার শুরু থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা ছবির সাথে বিভিন্ন ওনার যে নাইট যে উপাধি উনি ত্যাগ করেছেন, তার যে চিঠি উনি দিয়েছিলেন, সেটা সুন্দরভাবে রয়েছে এখানে। তাছাড়া আরও বিভিন্ন ওনার স্ত্রী, ওনার পুত্র, কন্যা, সব কিছু সবটাই এখানে ছবি সহ রয়েছে। ওনার মৃত্যুযাত্রা, উনি শেষ জীবনে কীরকম ভেঙেছিলেন, কোথায় ওনার শেষকৃত্য হয়, সবটাই মানে ভেতরে দেখছি আর গায়ে পুরো কাটা দিচ্ছে। মানে যেন মনে হচ্ছে সত্যি ওইখানেই ফিরে গেছি, ফিল করতে পারছি এই সময়টা।
বেরিয়ে গীতাঞ্জলি মিউজিয়াম ঘুরে দেখলাম। যেহেতু সেখানে মোবাইল অ্যালাউ ছিল না, তাই বাইরের থেকে দেখলাম। এরপর আমরা একটা টোটো বুক করে নিয়ে বেশ এগিয়ে গেলাম। হোটেলে গিয়ে হোটেলটা দেখিয়ে দেবো, চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, একটা এলইডি টিভি আছে, টেলিফোন আছে, কল করার জন্য আমাদের বলে গেছে 9 টিকতে, আর সব ফেসিলিটি পাওয়া যাবে। বাথরুমটা দেখিয়ে দিই, কোমোড আছে, বেসিন আছে, মিরার আছে, শাওয়ারটাও আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বেশ। গিজারটা এখানে নেই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এটা অল আউট দিয়েছে রাতে যাতে মশা না কামড়ায়। জিনিস সেটা হচ্ছে ব্যালকনি। ওয়াও, ব্যালকনি থেকে ভিউটা বেশ দারুণ লাগছে। গুড মর্নিং। এখন কালকে আর ভিডিও করতে পারিনি, আজকে আবার নতুন করে শুরু করলাম সকালটা কঙ্কালীতলার রওনার পথে। টোটোতে যাচ্ছি কিন্তু জার্কিং এতটাই হচ্ছে, ঠিক মতো ভিডিওটা উঠছে না। এরপর আমরা মাটির তৈরি ঘরবাড়ি দেখতে দেখতে চলে গেলাম মা কঙ্কালীতলার মন্দিরের উদ্দেশ্যে। সেখানে আমরা পুজো দেব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আমরা এখান থেকে পুজোর ডালা নিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করব। তো এখান থেকে ডালাটা নিয়ে নিচ্ছি। তো চলো এখান থেকে নিয়ে যাওয়া যাক। সামনের দিকে এগোতেই জয় মা কঙ্কালীতলা লেখা রয়েছে বড় করে, বেশ ভালো লাগছে। একটু সামনের দিকে এগোতেই মন্দিরটি চোখে পড়ল। মন্দিরের প্রবেশ পথ এটা, মন্দিরে প্রবেশ করছি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আমরা ভেতরের দিকে ঢুকে যাব। আরও কিছু মানুষজন রয়েছে যারা পুজো দিচ্ছে, তো ওনাদের হয়ে গেলে আমরা পুজোটা এখানেই দিয়ে দেবো। চলো। দেখলাম এখানে পুজো হচ্ছে। ভালো করে পুজো দিচ্ছি, ভীষণ ভালো অঞ্জলি দিলাম, খুব ভালো লাগলো। এটা হচ্ছে সতীপীঠের মধ্যে একটা শেষ পীঠ, যেটা মায়ের পূর্ণিমা করেছিল। খুব জাগ্রত মন্দিরটা, ভীষণই ভালো লাগলো। সব থেকে বড় ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে কোনো মায়ের মূর্তি নেই। শোনা গেছে নাকি মায়ের মূর্তি তৈরি করতে গেলে নাকি এখানে অনেকের ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে আমাদের নৈহাটির থেকে একজন এরকম মূর্তি বানানোর চেষ্টা করেছিল, তিনি হাফ বানানোর সময় তিনি মারা যায়।
তো এখানে সেই থেকে আর কেউ চেষ্টা করেনি যে মূর্তি বানানোর জন্য। অতএব এখানে যে পুজোটা হয় সেটা পুরোটাই ফটোর মাধ্যমে হয়। একটা ফটো রয়েছে, তার মাধ্যমে এখানে পুজো দেওয়া হয়। এবারে যাওয়া যাক। তো এখানে কেউ আজ পর্যন্ত কোনোদিনও স্নান করেনি, স্নান করলে তার ক্ষতি হয়েছে। এই জল নাকি মাথায় নিলে খুব ভালো, তাই আমরা সেটাই করব। অনেকে এই জল এখনও পর্যন্ত খেয়ে যায়, কিন্তু তার কোনো ক্ষতি হয় না। জানি না উনি কী করছে, আর আমি ভয়ে জিজ্ঞাসাও করলাম না। কেমন নেচেছি জানি না, কিন্তু ওদের সাথে খুব ভালো লেগেছে। মানে ওদের যে মানে কালচারটা, সেটা তো এতদিন দেখেছি, মানে আজকে পুরো মানে একদম কাছ থেকে আর কি ফিল করলাম। মানে ওদের পাশে থেকে ওদের তালে তালে নাচ, মানে ওদের যে এটাই ওদের কালচার, এভাবেই ওরা করে। সেই তালে, সেই যে মানে বাজনা, তার সাথে পা মেলাতে পারলাম, মানে খুব ভালো লাগছে আমার। মানে এই অনুভূতিটা দারুণ, মানে এটা একটা অন্যরকম মানে পাওয়া। খুব ভালো লাগলো আর কি, ভীষণ ভালো লাগলো। যাই হোক, তো ও বলতো আমাকে নাকি ও নাকি নাচ শিখেছে। তো আজকে আমি দেখে বুঝে গেলাম যে কি নাচ শিখেছে, অ্যাটলিস্ট বুঝলাম যে কি নাচ শিখেছে। যাই হোক, এবারে আমরা যাব টোটোদার কাছে। প্রশংসা করলাম, অবশ্যই প্রশংসা করলাম। তো বন্ধুরা, আমরা চলে এলাম ওখানে নাচ গান করতে করতে। তো বন্ধুরা, আমরা প্রথম ব্লগটা এখানেই শেষ করব। যারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওটি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।